বৃষ্টির জেরে ব্যাপক ক্ষতির মুখে চা বাগান। ডুয়ার্সের তেলিপাড়া চা বাগানে প্রবল ভাঙন। গত দুদিনের বৃষ্টিতে হাতিনালার পাড় ভেঙে প্রায় অর্ধেক হেক্টর চা বাগান তলিয়ে গিয়েছে। 8 থেকে 10,000 চা গাছ হাতিনালার স্রোতের সঙ্গে ভেসে যায়। ছায়া প্রদানকারী বেশ কয়েকটি গাছও প্রবল ক্ষতিগ্রস্ত হয়েছে বৃষ্টিতে। চরম অসন্তোষ বাগান কর্মীদের মধ্যে। তেলিপাড়া চা বাগান সূত্রে জানা গিয়েছে, বিগত 3 বছরের মধ্যে এই হাতিনালা তেলিপাড়া চা বাগানের প্রায় 4 হেক্টর জমি গ্রাস করেছে বৃষ্টিতে। প্রতি বছর একই পরিস্থিতির সৃষ্টি হয়, একটু একটু করে ধ্বংস হয়ে যাচ্ছে চা বাগান। চা বাগান কর্তৃপক্ষ আধিকারিক থেকে শুরু করে শ্রমিকদের মধ্যে ব্যাপক অসন্তোষের সৃষ্টি হয়েছে। দীর্ঘদিন থেকে এই হাতিনালায় বাঁধ নির্মাণের দাবি জানিয়েছেন চা বাগান কর্তৃপক্ষ, তবে কোনো বাঁধ নির্মাণ না হওয়ায় প্রতি বছরই একই রকম ক্ষয়ক্ষতির সম্মুখীন হতে হচ্ছে তাদের বলে অভিযোগ।